Hello everyone, welcome back to a new lesson. This is Alauddin Ahmed from English Hospital. In this video, I'm going to teach you and you are going to learn how to pronounce some word correctly and properly based on IPA sounds. Dear learners, আমরা এই ওয়ার্ডটিকে পড়ি হচ্ছে history, but এই ওয়ার্ডটি সঠিক উচ্চারণ হবে history. I can repeat the word, ওয়ার্ডটা history না, ওয়ার্ডটা হবে history. আমাদের পরবর্তী ওয়ার্ডটি হচ্ছে আমরা পড়ি ফিনান্স, বাট এই ওয়ার্ডটার সঠিক উচ্চারণ হবে ফাইন্যান্স। আমি এই শব্দটি আবারও বলছি, ওয়ার্ডটি ফিনান্স না, ওয়ার্ডটি হচ্ছে ফাইন্যান্স। আমাদের নেক্সট ওয়ার্ডটি হচ্ছে আমরা পড়ি হচ্ছে কেমিস্ট্রি, বাট এই ওয়ার্ডটার সঠিক সাউন্ড হবে কেমিস্ট্রি। I can repeat the word one more time for all of you. The word is not chemistry, this is chemistry. এই ওয়ার্ডটিকে আমরা পড়ি হচ্ছে ফিলসফি, বাট এই ওয়ার্ডটির সঠিক উচ্চারণ হবে ফিলসফি। I can repeat the word not philosophy, this is philosophy. আমাদের এই ওয়ার্ডটিকে আমরা পড়ি হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, বাট এই ওয়ার্ডটির সঠিক উচ্চারণ পলিটিক্যাল সায়েন্স না, এটা হবে পলিটিক্যাল সায়েন্স। I can repeat the word one more time. This is not political science, this is political science. It's political science. Dear learners, আমরা এই ওয়ার্ডটিকে পড়ি হচ্ছে ইকোনমিক্স, বাট এই ওয়ার্ডটা আইপিএ সাউন্ড দুটি রয়েছে, আপনারা যে কোনো একটি পড়তে পারেন। প্রথমটি রয়েছে আমাদের ইকোনমিক্স, পরের ওয়ার্ডটি হচ্ছে আমাদের ইকোনমিক্স। আপনি পড়তে পারেন ইকোনমিক্স আর ইকোনমিক্স। আমাদের এই শব্দটিকে আমরা পড়ি হচ্ছে স্ট্যাটিস্টিক্স, বাট এই শব্দটির সঠিক সাউন্ড হবে স্ট্যাটিস্টিক্স। I can repeat the word one more time. This is not statistics, this is statistics. আমাদের নেক্সট ওয়ার্ড আমরা পড়ি হচ্ছে মার্কেটিং, বাট এই শব্দটির সঠিক আইপিএ সাউন্ড হচ্ছে মার্কেটিং। I can repeat the word. This is not marketing, this is marketing. আমাদের পরবর্তী ওয়ার্ড, এই শব্দটিকে আমরা পড়ি হচ্ছে জুলজি, বাট এই শব্দটির সঠিক উচ্চারণ হবে জিওলজি। I can repeat the word one more time. This is not geology, this is geology. Thanks to all for watching the video. I will be back very soon with a new video. Till then, take care, Allah Hafiz, and stay with English Hospital.